হ্যালো বাঙালি, হ্যালো বাঙালি প্রেমিক এবং প্রেমিকা, আমি শামীম তোমাদের মাঝে আবারও স্মৃতির পাতাতে শান দিয়ে পুরনো তারিখকে মনে করে দার্জিলিং ভ্রমণের টুকরো টুকরো গল্প নিয়ে আবারও হাজির। এক রাত কালিম্পংয়ে কাটিয়ে আজকে আমরা যাচ্ছি লাবদার উদ্দেশ্যে। শোনো, তোমাকেই বলছি, এক বুক অভিমান জমে আছে যার, তুমি তাকে ভালোবেসে দেখেছো পাহাড়। মেরে মন ইয়ে বাতা দে তু কিস ওর চলা হ্যায় তু, ক্যা পায়া নাহি তুনে, ক্যা ঢুঁড রহা হ্যায় তু, জো হ্যায় কহে জো হ্যায় সুনে বো বাত ক্যা হ্যায় বাতা। চলে আসলাম লাবদাতে, আমাদের হোমস্টেতে। এখানে তো যা আছে এটাই আছে, মাথায় হচ্ছে। আর এটা হচ্ছে একদম অফবিট, অফবিট নর্থ যাকে বলে, একদম সেটাই, একদমই অফবিট। দেখাই তোমাদেরকে, ইয়ে আমার ড্রাইভার দাদা হ্যাঁ, বিশাল দা। हमारे सराउंडिंग व्यू है, ओ भाई साहब, ब्लंडर है क्या चिकटू? ये जेट देख लो ना, ये रखी दामाद तेरे होमस्टे ना ही, ये टा थोड़ा ऊपर, एक तो ऊपर है जेता हवे, शे शे खाने जेता हवे, माने एक तो ब्लंडर है क्या चिकटू? विशाल आपने कॉल नहीं किया था उन्होंने? नहीं नहीं, उन्होंने कॉल नहीं किया था। अच्छा, इसीलिए तो जिस रूट से आया उसी रूट से जाना पड़ेगा जी। अच्छा, तो ठीक है, कोई दिक्कत नहीं है। What language you are using? Nepali? Oh. Ajur! What is this? You don't understand Bengali or English or Hindi? 1 minute. Okay. Take your time. হ্যাঁ, বেঙ্গলি বেঙ্গলি থোড়া থোড়া। এটা হচ্ছে সারাউন্ডিং, কুয়াশাটা যদি না থাকতো রে ভাই, মানে তুই বাড়িতে বোর হয়ে গেছিস, তুই বাড়িতে বোর হয়ে গেছিস, জাস্ট সময় কাটাতে চাস। হ্যাঁ, দুদিন পড়ছে নেম, আপনি বানায়া? আচ্ছা, লুকিং ডিলিশিয়াস, আচ্ছা লাগ রা হ্যা দেখনে মে। আলু ভাজা, আলু ভাজা জম্পেস লাগছে না ডাল। দিদি কি চিজ কা ডাল হ্যায়? শুরু করলাম তাহলে, মসিয়াম বলতে, মসিয়াম কোন সা কা? মসিয়াম, মসিয়াম লোকাল হ্যায়, লোকাল ডাল হ্যায়। আচ্ছা, সার্ভ কর দিজিয়ে। কোন সা সাগ হ্যায়? ইয়ে রাই সাগ বলতে, সরসো কা সাগ জো হোতা হ্যায়, সরসো কা নাই নাই, রাই সাগ বলতে, রাই কা সাগ মত দিজিয়ে ও বলা। হ্যাঁ, মেরে কো মত দিজিয়ে ও বলা। লাঞ্চ ডান, খুব সুন্দর একটা জায়গা, আর এত সুন্দর জায়গাতে, খুবই সুন্দর একটা জায়গা, আর এত সুন্দর জায়গাতে এত কিউট দুজন,
इसका नाम तो मुझे मालूम है, मिस छेत्री। नाम नहीं बोलना, आस्था छेत्री। और आपका? त्रिशिका राय। त्रिशिका राय, ओके ओके ओके। आपका नाम क्या बताया दीदी आपने? प्रियंका। प्रियंका, अच्छा मैं लोकेशन दिखा देता हूँ एक बार, खुबी सुंदर जगह। एटा एक जन तो चले गए जेखने जावर, कोथाए गए तर ठीक नहीं, ऊपरे गे नीचे गे ठीक नहीं, और दूजन तो घरे आमी एखाने एकदम चरम अबिट एक जगह। एखाने टूरिस्टर संख्या खूब ही कम, एकदम ही कम। ये होमस्टे आखिर शुद्धम आई एकदम ही टूरिस्टर संख्या कम। ये एम ना मैं तो जरा शहर कोलाहल के एक रेस्ट नीते चाय, एक दूरे जो चाय तर चुपचाप बसे थक समय काटा, चुपचाप बसे समय काटानों मत ही जगह आ कि एतटुकु। क्या गेम खेलने जा रहे? हाँ वही तो देख रहे हैं, सन्ध्या लागार पथे दीदी नीचे जेते बोलो प्रियंका दी। हाँ जी रे, अरे मोने दिले ताला। हाँ जी, अच्छा अच्छा ओके ओके। मोने दिले ताला। जस्ट चेक आउट द लोकेशन, क्या बढ़िया लोकेशन है, की सुंदर लोकेशन। अब बैठ जाएगा एगुलो, सीटा देखो तो सुंदर। गुटी गुटी पाए सब मिटे जाए, ओ जाना ओटा कोरे ने कोरे ने कोरे ने ओटा आस्ते। चलो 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 ऊपर चलो, आस्ते माने की स्लोली। बुझी बांग्ला बुझी, अरे एक टॉप बुझे सकल तुम्हारी कुनी के। हां क्या सकल तुम्हारी कुनी के रे, पानी मांग रहे हो क्या? क्या क्या उसका मतलब? शांत बड़ी हे दे, झाड़ू झाड़ू हमारे बाबा झाड़ू जाता नहीं, यहाँ से जाता है क्या? अब समझा हमारा क्या भाई, इसका झाड़ू जाता है यहाँ इसका। चेमा सही जाता होगा। हाँ चेमा, नेपाली में इसको कुच्चो बोलते हैं। क्या बोलते हैं? नेपाली में इसको कुच्चो बोलते हैं। कुच्चो, हमारे यहाँ पे कुछ कुछ को थोड़ा थोड़ा बोलते हैं। हाँ जी, हमारे हिंदी में कुछ कुछ को थोड़ा थोड़ा बोलते हैं, कुछ कुछ थोड़ा। कुच्चो कुच्चो একটু পর ওখানে পিছন দিকে বনফায়ারে পার্টি হবে, সবাই মিলে ডাকছে আমাদেরকে মজা করার জন্য, তো যাই দেখি কেমন মজা হয়। সেরা এনজয় একদম একদম সেরা এনজয় হবে, চেষ্টা করছি একদম। ছোড়ায় গুলার জিনিস ভাই, ওর জন্য ছোড়ে আসলাম। হ্যালো হ্যালো হ্যালো, मसाने ग्रुप को गीत अब आसाने ग्रुप आज लास्ट डिस्को डांसर में मसाने ग्रुप ने जिते राम्रो वहाँ को नृत्य राम्रो मसाने ग्रुप আমি যাই আমি যাই 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 21 22 23 24 25 26 27 28 29 30 31 32 33 34 35 36 37 38 39 40 41 42 43 44 45 46 47 48 49 50
আর সবার ব্যবহার দেখে সত্যি খুব ভালো লাগলো। লাভদা অফবিট জায়গা, সবার হয়তো পছন্দ হবে না, কিন্তু এইসব ছোট ছোট মেমোরির জন্য হয়তো লাভদা অনেক স্পেশাল হয়ে থাকবে আমাদের কাছে। রাতের ডিনারের জন্য চলে এসেছি আমরা সবাই মিলে, রাতের ডিনার করার জন্য চলে এসেছি সবাই মিলে রাতের ডিনার করার জন্য। খানা লগা রহে হ্যায় ইয়াহ পে। আর ভাই আপকা নাম ক্যা হ্যায়? প্রবেশ। মাই নেম প্রবেশ রায়। প্রবেশ রায় ভাইয়া, ভাইয়া ভি হেল্প কর রহে হ্যায় খানা বানানে মে। ওকে। আর ইয়াহ পে ছোটা সা এক বিল্লু ভি হ্যায়। ইয়ে ক্যা হ্যায়? ঘর জেসা হ্যায় সব কুছ। হ্যাঁ হ্যাঁ নেই চিকেন করতে যাচ্ছিল, বাট আমরা মানা করে দিয়েছিলাম। চিকেন এত খাওয়া উচিত না বিশেষ করে বাইরে। আপ অভি তক সোয়ে নেই? আপ ক্যা বোলে পেহলে? কন কন সোয়ে গে? নেপালি ক্যা হ্যায়? কন কন সোয়ে গে? কন ক্যা নেপালি মে ক্যা বোলা আপনে? মতলব কন কন সো রাহা হ্যায়? ইয়ে দেখ লেগে হাম ছোটা ছোটা বেড হ্যায়। ছোটা ছোটা ছোট কুচু কুচু ক্যা থা কুচু। হাসি ঠাট্টা ইয়ারকি আড্ডা গান গল্প সব কিছুর গণ্ডি পার করে ইতি টানলাম আজকের লাভদার পর্বের। দেখা হবে পরের পর্বে, যাব লাভদা থেকে দার্জিলিং। আর যাওয়ার পথে ছোট্ট একটু হল্ট করবো লামাহাটাতে, নিয়ে আসবো সেগুলোরও গল্প। আজকের পর্ব কেমন লাগলো বলতে নিশ্চয়ই ভুলবেন না। জানি খুব একটা ভালো হয়নি, ভিডিও ক্লিপগুলো অনেকটা হেজি, অনেকটা শেকি হয়েছে। এত কিছুকে উপেক্ষা করেও ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হ্যালো বাঙালি, হ্যালো বাঙালি প্রেমিক এবং প্রেমিকা। আমি শামীম আজকের মতো বিদায় নিচ্ছি।
দেখা হচ্ছে পরের পর্বে দার্জিলিংয়ের ভালো লাগা খারাপ লাগাগুলোকে নিয়ে।